আসসালামু আলাইকুম। মেডিসিন রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার রিভিউয়ের বিষয়বস্তু হচ্ছে টুসিভাস সিরাপ। টুসিভাস সিরাপ কেন খাওয়া হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়ার দাম, এসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব। টুসিভাস সিরাপ এটি একটি হার্বাল কফ সিরাপ। এর 100 ml বোতলের দাম 75 টাকা। ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড টুসিভাস সিরাপ বাজারজাত করে থাকে। এখন আমরা জানবো টুসিভাস সিরাপ কোন ধরনের রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে সে বিষয় সম্পর্কে। টুসিভাস সিরাপ বুকের ভিতরে জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও স্বরভঙ্গ রোগ উপশম করে। এই সিরাপ বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডার চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। এই সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্যই উপকারী। এই সিরাপ সেবনে ঝিমুনি আসে না। প্রচলিত আর সব কফ সিরাপের মতো এটি সেবনে মুখের শুষ্কতা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় না। মাত্রা বা খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে 3 চা চামচ দিনে 2 থেকে 3 বার। 12 বছরের কম বয়সী রোগীদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ দিনে 2 থেকে 3 বার। এই সিরাপের ভালো ফল পেতে হালকা গরম পানিতে মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। এখন পর্যন্ত এই সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। অতিরিক্ত সেবনে বমি ও পাতলা পায়খানা হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপ খাওয়া যেতে পারে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।